Assalamu alaikum everyone, welcome to my another video. Hope you guys all are doing well and I am also fine, alhamdulillah. Today video topic is about our Grand Pigeon Show 2024. So you guys watching my full videos and do subscribe my YouTube channel Sakib Exotic Birds, and lastly follow my Facebook page and join my Facebook group. Both our name is Dreamlight Agro. আপনারা অবগত আছেন যে আমাদের এনপিএবি ফার্স্ট মার্চ শো এর ঘোষণা দিয়েছিল মিরপুর ইনডোর স্টেডিয়ামকে ভেন্যু হিসাবে চিন্তা করে, কিন্তু ওই সময় মিরপুর ইনডোর স্টেডিয়ামে খেলা থাকায় আমাদের শো এর আয়োজন করা সম্ভব হচ্ছে না এবং এরপর আমাদের রমজান শুরু হয়ে যাবে, তাই এই সকল কিছু বিবেচনা করে আমাদের শো এর ডেটটা পিছানো হয়। তো সকল কবুতরপ্রেমী খামারি ভাই বোনেরা, আপনারা আপনাদের কবুতরকে রেডি করুন এবং শো এর প্রস্তুতি নিন। ইনশাল্লাহ বরাবরের মতো এবারও আমরা একটি ইন্টারন্যাশনাল মানের শো করতে সক্ষম হব এবং আমাদের শোতে থাকবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জাজ প্যানেল। তো সকল কবুতরপ্রেমী ভাই বোনেরা, যেহেতু আমাদের এনপিএবির শো এর ডেটটা পিছানো হয়েছে, তাই আপনাদের কথা বিবেচনা করে আমাদের এনপিএবি বরাবরের মতো এবারও একটি পিকনিকের আয়োজন করা হয়েছে, যেটা আসছে আগামী 9 মার্চ রোজ শনিবার। আর আমাদের পিকনিকের স্পটটা হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক, যেটা গাজীপুরে অবস্থিত। আর আমাদের পিকনিকের রেজিস্ট্রেশন ফি হচ্ছে 1500 টাকা। তো আপনারা যারা আমাদের সাথে পিকনিক অ্যাটেন্ড করতে চাচ্ছেন, কাঙ্ক্ষিত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলুন। ডেসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে সকল নিয়মাবলী দিয়ে দিব, আপনারা সেখান থেকে সব কিছু জেনে নেবেন। আসসালামু আলাইকুম।